কি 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 পাটি ছাগল ওই একটাই। ছাদের উপরে ছোট ভাইয়ের ছাগলের খামার দেখার জন্য আসলাম। ছাদে আসার সাথে সাথে সবগুলো এসে আমাকে ঘিরে ধরছে। বিশাল বিশাল রাম ছাগলের খাসি। এটা ওদের ঘর। এই যে একটা সুন্দর খাসি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কয় দাঁত এখনো? 4 দাঁত। 4 দাঁত হয়েছে। এই মারামারি করে কি জন্য? দেখো তো, ওর বয়স 15 মাস। মাশাআল্লাহ 15 মাসে অনেক সুন্দর হয়েছে। এটা কয় দাঁত? এটা 2 দাঁত। মাশাআল্লাহ এটাও সুন্দর হয়েছে। খাসি? আচ্ছা, এর চাইতে 18 দিনের ছোট। তাহলে 2 ভাই? না না, হ্যাঁ বড়টার বাচ্চা। হ্যাঁ বাবু। আচ্ছা, আর এটা পাঠি? ওইটা আর এই লালটা এক জোড়া। লালটা আর এটা এক জোড়া ভাই বোন। পাঠা সবার সাথে মারামারি করে না এটা? এ তো দাঁত হয় নাই এখনো। না, 4.5 মাস বয়স। 4.5 মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এই ঘর করতে কয় টাকা লাগছে? ঘর করতে খরচ হচ্ছে 18,000। শুধু বাঁশ আর টিন দিয়ে 18,000। চাল আর এই যে বাটাম। বাটাম আমি একটু বেশি ইউজ করছি, এই যে আগের বাটামগুলো একটু বেশি দিয়েছি, এজন্য অনেক মজবুত। বাটাম দেওয়াতে মজবুত হয়েছে। বাটামটা একটু বেশি ইউজ করা হয়েছে এখানে। এই যে এখানে বাটাম ইউজ করা হয়েছে, না হলে কম খরচে হয়ে যেত না? অনেক কমে হচ্ছে। আচ্ছা, কয়টা রাখা যায় ছাগল ভিতরে? ছাগল ভিতরে মোটামুটি 8 থেকে 9টা আরামে থাকতে পারে। 8-9টা থাকে এরকম বড় বড় ছাগল। হ্যাঁ, 10টা মেগা না। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল, মাশাআল্লাহ ছোট ভাইয়ের ছাগল। ছাদেও শখে লালন পালন করে। এবার কোরবানিতে একটা কোরবানিও দিয়েছিল। এই যে এটার ভাই না? এটার ভাই ছিল, কিন্তু এটাকে বিক্রি করার চিন্তা করছিল কোরবানি দেবো, কিন্তু তখন দাঁত পড়ছিল না, যার জন্য বিক্রি করতে পারে না। এটা থেকে গেছে পালে। এগুলা সব পালের ছাগল। কিন্তু দুর্ভাগ্য ওর মা, এদের সবারই যেটা মানে মা দাদি, ও গত 2-3 দিন আগে মানে প্রসব মানে গর্ভবতী ছিল। গর্ভবতী থাকা অবস্থায় একদিন আগে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বাচ্চাও মারা গেছে, ওদের মা দাদিও মারা গেছে। প্রসব করার পরে রক্তপাত মনে হয় বন্ধ হয় নাই, তারপরে মারা গেছে। এখন পালে একটা মাত্রই পাঠি ছাগল না? এই ওর নাম কি? এর নাম যশ। যশ। যশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সুদর্শন চেহারা সবগুলো খাসি ছাগল। এটা পাইথন। এটা পাইথন, সাদা কালো। পাইথনের মতো চেহারা, এজন্য নাম রাখছি। ওর নাম পাইথন। আর ওই কালোটা? কালোটা বুমরা। বুমরা। বুমরা অনেক পাজি, অনেক দুষ্টু, সবার সাথে গুরুত্বপতি করতেছে। আর এই যে এটার নাম ইয়াশা। এর নাম ইয়াশা। ওরা সবসময় ছাদেই থাকে? হ্যাঁ, সারাদিনই ছাদে। যখন প্রচণ্ড গরম হয় তখন? তখন এই যে ভিতরে ওদের ঘরের ভিতরে ঢুকাই দিয়ে ফ্যানটা ছেড়ে দেই। ও, ফ্যান ছেড়ে দিলে ঘরের ভিতর ওরা তখন আর যখন রোদ ওঠে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত, তখন ওদের ঘরের ভিতরে ঢুকিয়ে দেয়। ও, 11টা-12টা পর্যন্ত ওরা রুমের ভিতরেই থাকে? হ্যাঁ, তখন ফ্যান থাকে। রোদের তাপটা একটু বেশি থাকলে ওদের রুমের ভিতরে ঢুকিয়ে ফ্যানটা ছেড়ে দেয়। ছাদে পালা যায় এভাবে? আমাদের ওই যে গাছ আছে, গাছের ছায়া পড়ে। ও, আশেপাশে গাছ আছে, যার জন্য অতটা কষ্ট হয় না। শুধু 1 ঘন্টা 11টা থেকে 12টার দিকে একটু রোদ থাকে। দর্শক, ছোট ভাই তরুণের ছাদে পালন করা ছাগলের খামার দেখতে আসলাম। চমৎকার চমৎকার ছাগল লালন পালন করে ও শখের বসে। ছাদে ছোট একটা ঘর করেছে ছাদের উপরে, দেখতে পাচ্ছেন। এই ঘরটাতেই এই যে সুন্দর সুন্দর ছাগলগুলো থাকে। ছাদের উপরে লালন পালন করে তরুণ এদেরকে। এখন আছে 4টা। আরও বেশ কয়েকটা ছিল। 2টা বাচ্চা বিক্রি করেছি সেবার না? 4টা বাচ্চা বিক্রি করছি। 4টা বাচ্চা বিক্রি হয়েছে। হ্যাঁ। দুধ ছাড়ার পরে এদের বাচ্চার কেমন দাম?
এগুলো বাচ্চা 12,000 থেকে আমি 15,000 করে বিক্রি করি, মানে 12 থেকে 15,000। কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, কোয়ালিটি কি এই যে 12 থেকে 15,000 এর ভিতরে বিক্রি করে থাকি। ও আচ্ছা, 12-15,000। এগুলো কি জাতের সবগুলো? পিওর যমুনাপাড়ি জাতের। যমুনাপুরি জাতের বাচ্চার এত দাম হয়? হ্যাঁ, আচ্ছা। মানে এগুলোর বাচ্চা হয় ভালো, মানে ঘন ঘন বাচ্চা দেয় এগুলো। আবার দুধও মাশাআল্লাহ ভালো হয়, আবার ওয়েটও ভালো আসে না? ভালো আসে। ওয়েট ভালোই, গ্রোথ ভালো না? হ্যাঁ, সব দিক দিয়ে ভালো এগুলো। মোটামুটি খামার করার জন্য এগুলোই লাভজনক। সবচাইতে আমার মতে এটা সবচাইতে ভালো খামার করার জন্য। ওই তোতাপুরির চাইতে বা হরিয়ানা ওগুলোর চাইতে ভালো। মানে এটার প্রাইসটাও একটু কম, যে কেউ এটা করতে পারে। আচ্ছা। তোতাপাড়ি কিংবা হরিয়ানা এগুলোর দাম বেশি। হ্যাঁ, দামটা একটু বেশি, তো মোটামুটি সবাই এগুলো করতে পারে আর কি। আচ্ছা, দেখাশোনার জন্য তো অনেক সময় চলে যায় এগুলার। দেখাশোনার জন্য আমি কিছুটা সময় দেওয়া লাগে না? হ্যাঁ, দেখাশোনার সময় একটু ব্যয় করতে হয়। আচ্ছা, খাবার কয় বেলা দেওয়া লাগে? খাবার আমি 2 বেলায় দানাদার খাবার দেই, আর দুপুরে কাঁঠালের পাতাটা দেই। এখন সন্ধ্যায় খাবে আবার না? হ্যাঁ, এখন আবার দানাদার খাবার দেবো। ছোলা ভুসি? ছোলা ভুসি, ডাউল। আচ্ছা, ওরা এখন সব ওরা mix এখন করে। খাবে না? হ্যাঁ, তা তো পাঠি ছাগল কমে গেল, পাঠি ছাগল লাগবে না? পাটি ছাগল আসলে যদি আমি বড় পরিসরে করতে চাই সেক্ষেত্রে দরকার আছে। আর যদি মনে করি যে না আমার এই যথেষ্ট, এটা হলেই হয়, তাহলে একটাতে আল্লাহ দিলে অনেক। বছরে বাচ্চা কয়টা পাওয়া যায়? মোটামুটি প্রথমবার এটার আমি 2টা বাচ্চা পেয়েছিলাম, একটা খাসি একটা পাখি। আচ্ছা, প্রথমবারে 2টা পেয়েছি, আবার মোটামুটি ও প্রেগনেন্ট আছে। তো 14 মাসে 2বার আসলে বাচ্চা হয়, বছরে তো না, 14 মাস লাগে। 14 মাসে 2বার বাচ্চা আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি ওদের ক্ষুধা লাগছে, ওরা এখন খাওয়ার জন্য উটোপুটি করতেছে। আচ্ছা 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 ওই যে ডাকে তোমাদের, খাবার দিবে, যাও। আচ্ছা। ওরা সবাই অনেক ফ্রেন্ডলি, খুবই সুদর্শন সুদর্শন ছাগলগুলো। সব ছোট ভাইয়ের পিছনে পিছনে চলে যাচ্ছে, ঘরে যাবে। খাবার দেখে অস্থির হয়ে গেছে। এই যে সব এখন, ওরে বাবা, ছোটটাই তো বেশি অ্যাগ্রেসিভ। হ্যাঁ, কাউকে চান্স দিবে না। রুচি ভালো, মাশাআল্লাহ। সুন্দর খায়। এটাই দানাদার খাবার ওদের না? হ্যাঁ। দুষ্টামি কর না। আসো আসো আসো। এই ফেলে দিবে, আসো। যাও যাও। পাইথন ছোটবেলা থেকে একা খেতে পছন্দ করে। ও একা খায়? সঙ্গে খায় না, একাই খায় সব সময়। এরা আবার দলবদ্ধভাবে খায়। এরা সবাই একসঙ্গে খায়, কিন্তু ও একা খায়। দর্শক দেখলেন ছোট ভাইয়ের সুন্দর ছাগলের খামার, ছোট পরিসরে ছাদের উপর লালন পালন করতেছে ছোট ছোট বেশ কয়েকটা সুন্দর সুন্দর খাসি ছাগল, বেশ কিছু ছাগল আছে। এখান থেকে উদ্বৃত্ত যে ছাগলগুলো হয় মাঝে মধ্যেও বিক্রিও করে। মাশাআল্লাহ, আল্লাহ দিলে ওর এক্সট্রা কিছু ইনকামও হয়। তো অনেকেই যারা খাসি লালন পালন করতে চান এভাবে করতে পারবেন ঘরের ছাদে। তো আমারও ইচ্ছা আছে, দেখি আমি একটা এরকম ছোটোখাটো পরিসরে ছাগল লালন পালন করা যায় কিনা দেখব। আমার ইচ্ছা ছিল ওই বড় ছাগল থেকে যে বাচ্চাটা হবে সেটা নিতাম এবার, কিন্তু বড় ছাগলটাই মারা গেল। যাই হোক, আরও আছে একটা সুন্দর পাঠি ছাগল, সেটার থেকে হয়তো বাচ্চা হবে এবার, দেখা যাক কী হয়। এগুলো মাশাআল্লাহ সুন্দর বড় বড় ছাগল সব। তো আপনারা কেউ যদি ছাগল নিতে চান, এরকম সুন্দর ছাগল, যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছাগল দিয়ে দিব। ছাগল হলে দেওয়া যাবে না তরুণ? হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, দেওয়া যাবে না? ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দে তাহলে। 01718723946। আচ্ছা, আপনাদের পছন্দ হলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। আসলে তো ওয়েটটা বোঝা যায় না, ওয়েট আছে 60 কেজি। 60 কেজি ওয়েট আছে, লাইভ ওয়েট? লাইভ ওয়েট আছে 60 কেজি। আচ্ছা, 65 কেজি। ওর 65 কেজি হ্যাঁ, এটার আছে লাইভ ওয়েট। 60 কেজি প্রায়।
আচ্ছা, এটা 60 কেজি। হ্যাঁ, আর একদম পুচকোটার পিসকির আছে মোটামুটি 30 কেজি হবে। 30 কেজি হবে। হ্যাঁ, 30 কেজি হবে। হুম। এটার দুধ মোটামুটি এখন 1 কেজি হয়। এটার দুধ হয় 1 কেজি। প্রতিদিন 1 কেজি, একটু বেশিও হয়, হুম। আবার একটু কম। মোটামুটি এভারেজে 1 কেজি আসে। 1 কেজি দুধ পাওয়া যায়। হ্যাঁ। ছাগলের দুধ তো খুবই পুষ্টিকর। বাজারে কি ডিমান্ড আছে ছাগলের বা হ্যাঁ, দুধের দুধ তো চাহিদা আছে? আমাদের এখানে মোটামুটি 100 টাকা কেজি। 100 টাকা কেজি। কেজি, হ্যাঁ। ও। ছাদের উপরে ছোট ভাইয়ের ছাগলের খামার দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আশা করতেছি এই ছোট ব্লগটাও আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে নতুন ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, এদিকে